চালাও ভাইজি চালাও, সামনে সামনের দিকে। না চালাক, যতক্ষণ আছে 7 মিনিট। তা আমি 2 হাতে একসঙ্গে। আমি চালাও বা চালাও। আমার কাছে আসো বাজিত। চালাও, আমি আছি তো। হ্যাঁ 2 হাত দিয়ে একসঙ্গে, সামনে আবার পিছনে। হ্যাঁ এইভাবে এইভাবে। আমি পারতেছো, অন্যটা দেখতে পাবো না, তুমি চালাও তোমার মতো। তুমি পারতেছো, 2 হাত দিয়ে একসঙ্গে সোজা। যাও যাও যাও, তোমার ভাই যে যাও। তামিদ আসো, এদিকে আসো। পিছনে যাও, পিছনে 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 যাও। বাজিত
তা আমি ঢুলবা না, আস্তে আস্তে চালাও। তামিদ, দুইজন একসঙ্গে আস্তে আস্তে চালাও, দুটো একসঙ্গে। পিছনে পিছনে দাও, পিছনে দাও বা পিছনে দাও, পিছনে দাও। চালাও, তোর টায়ার লাগে না, আর একটু চালাও। তামিদের দিকে যাও। তামিদ চালাও, তুমি চালাও। আব্বা, তোমার কেমন লাগে? বলো আলহামদুলিল্লাহ। ভাইজি, সময় শেষ হয়ে যাবে, চালাও। আর চালাইতে থাকো, একটু পর সময় শেষ হয়ে যাবো। চলো চলো। গায়ে লাগাও না, অন্যদিকে যাও। একটার সাথে একটা লাগাও না। তাহমিদ ভাইজিৎ, পিছনে যাও, পিছনের দিকে যাও, পিছনে যাও।
এ বাজিত একবার ঘুরায় তারপর নিয়ে যাও, এদিক দিয়ে ঘুরায় নিয়ে যাও। সময় শেষ হয়ে গেছে, এদিক দিয়ে ঘুরায় নিয়ে যাও। যাও যাও, এ বাজিত তুমি যাও, যাও সামনে আগাও, আব্বা সামনে আগাও। আব্বা যাও, পিছনে যাও, যাও আব্বা, ওদিক যাও। হয়েছে, যাও যাও, হয়েছে, যাও আব্বা, যাও যাও, ওদিকে যাও, সামনে যাও। বাইজিৎ সামনে সামনে দাও, হ্যাঁ।